হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। বেশ অনেক দিন হয়ে গেল কোনো ভ্লগ আপলোড করতে পারিনি, কারণ লাস্ট উইক মিষ্টির শরীর খুব খারাপ ছিল। ওর ভাইরাল ফিভার, সাথে সর্দি কাশি, তো সব কিছু নিয়ে আমি প্রচণ্ড ব্যস্ত ছিলাম এই কদিন, তো কোনো ওর জন্য ভ্লগ আনতে পারিনি তোমার জন্য। তো আজকে আমি তোমাদের সাথে আমার সেই এক্সপিরিয়েন্সই শেয়ার করব। আমি কি করে এই সিচুয়েশনটাকে হ্যান্ডেল করলাম, কিভাবে মিষ্টিকে ভাইরাল ফিভার থেকে সুস্থ করে তুললাম। আর ভাইরাল ফিভারের পরে মিষ্টির কিছু সাইড এফেক্ট হয়েছিল, সেগুলো কি, এবং আমার ডক্টর আমাকে কি কি সাজেশন দিয়েছেন, আমি কি কি হোম রেমেডিজ নিয়েছি, তো সেগুলো আজকে তোমাদের সবার সাথে শেয়ার করব। আর এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর বন্ধুদের সাথে শেয়ার করো ভিডিওটা। আর যারা নতুন মা তাদের জন্য, এবং যাদের বাচ্চারা 1 বছরের ছোট, আশা করি তাদের জন্য এই ভিডিওটা খুব হেল্পফুল হতে চলেছে। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। তো প্রথমেই তোমাদের বলি, বাচ্চার জ্বর মূলত দুটো কারণে আসতে পারে ইন জেনারেল। সেটা হচ্ছে যে তোমার বাচ্চার যদি অন্য কোনো প্রবলেম হয়, শরীরে কোনো ইনফেকশন হয়েছে পেটে, বা আদার্স কোনো সমস্যা হয়েছে, সেখান থেকে সেই টারসে একটা জ্বর আসতে পারে। সেকেন্ড হচ্ছে যে বাচ্চাদের হামেশায় সিজন চেঞ্জ হলে বা কিছু হলে একটা ঠান্ডা লাগার ধাত থাকে, সেখান থেকেও জ্বর আসতে পারে। কিংবা যেটা এখন সব থেকে বেশি হচ্ছে এই বর্ষাকালে, সেটা হচ্ছে ভাইরাল ফিভার। তো এই মোটামুটি 3-4টে কারণে বাচ্চাদের জ্বর আসতে পারে। মিষ্টির ক্ষেত্রে আমি যেটা দেখেছিলাম, মিষ্টিকে নিয়ে আমি 12 আগস্ট গেছিলাম আমার মামা শ্বশুর বাড়ি বালিচকে। তো সকালবেলা অনেকটা বেরিয়েছিলাম, যার জন্য সেই সময় একটু ওয়েদারটাও ঠান্ডা ঠান্ডা ছিল, বৃষ্টি পড়ছিল। সেখান থেকে গাড়িতে এতটা ট্রাভেল করে প্রায় আমি গেছিলাম, সেখান থেকে একটু হয়তো হাওয়া ওয়েদার চেঞ্জ হওয়ায় মিষ্টির ঠান্ডা লেগেছিল একটু। ওখানে গিয়েই মিষ্টির নাক দিয়ে জল পড়া শুরু হয়। সেটা ওর হচ্ছে ফার্স্ট সিমটম। মিষ্টি ঘুম থেকে উঠে পড়েছিল, তো যাই হোক ওকে চুপ করিয়ে আবার এসছি। হ্যাঁ, তো যেটা বলছিলাম সেটা হচ্ছে যে তারপর মোটামুটি 1 সপ্তাহ মিষ্টি ঠিকঠাকই ছিল, কোনো অসুবিধা হচ্ছিল না। তারপর থেকেই হঠাৎ দেখতে পাই যে ওর সকালবেলা স্নানের পরে আর রাত্রিবেলা হলেই নাক দিয়ে অনবরত কাঁচা জল ঝরতো, এবং রাত্রিবেলা যখন ও ঘুমোতো তখন রীতিমতো ঘর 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 করে আওয়াজ হতো। তো ডাক্তার আমাকে এরকম নেজাল কনজেশন হলে যেটা বলেছিল সবসময় হাতের কাছে রাখতে, সেটা হচ্ছে ন্যাসোক্লিয়ার স্যালাইন নেজাল স্প্রে। এই যে ন্যাসোক্লিয়ার, এটা মানে ম্যাজিকের মতো কাজ করে বাচ্চাদের জন্য। তোমার বাচ্চার নাক যদি একটু জাম থাকে বা খুব সর্দি হয়েছে, নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে, তখন তুমি বাচ্চার দুটো নাকে 1 ড্রপ করে দিয়ে দিতে পারো। খুব তাড়াতাড়ি নাকটা খুলে যায়, বাচ্চার প্রবলেমও চলে যায়, ওরা কান্নাকাটি একটু কম করে। তো আমি এটাই ইউজ করছিলাম, কিন্তু তাতেও কোনো লাভ হচ্ছিল না। আমি যার ফলে 4-5 দিন পরেও যখন দেখছি যে না কমছে না, ও প্রচন্ড কষ্ট পাচ্ছে, হাঁপাচ্ছে, তখন আমি ওকে ডক্টরের কাছে নিয়ে যাই লাস্ট বুধবার। আমি ভিডিও করলেই ও কিভাবে টের পেয়ে যায়, ও উঠে যায়, তাই তো? হ্যাঁ, তো আমি ওকে ডক্টরের কাছে নিয়ে যাই। তো ডক্টর বলে যে এটা নর্মালি হয়তো এই সিজন চেঞ্জের কারণেই একটু ঠান্ডা লেগেছিল, তার জন্যই হচ্ছে, চিন্তার কিছু নেই। হ্যাঁ, তখন ডক্টর আমাকে বলেন যে ঠিক আছে, এত যখন নাক দিয়ে জল পড়ছে, তো উনি আমাকে একটা ওরাল ড্রপ দেন, ম্যাক্সট্রা, এই যে এইটা দেন। তো দিয়ে বলেন যে এটা ইউজ করতে 4-5 দিন, দিনে 2 বার করে 10 ড্রপস। এটাও বলছি, এটা অ্যাকর্ডিং তোমার বাচ্চার এজ এবং বাচ্চার ওজন অনুযায়ী এটা ডোজেজ থাকে। তো এটা ইউজ করতে বলেন। এটা করলে কি হবে, তোমার বাচ্চার ভেতরে যে কাফটা রয়েছে সেটা আইদার বমি হয়ে বেরিয়ে যাবে আর পটির মাধ্যমে বেরিয়ে যাবে, তখন যাতে তারপর বাচ্চা আস্তে আস্তে সুস্থ হয়ে উঠবে। তো আমি ওনার কাছে দেখিয়ে নিয়ে আসি বুধবার। বৃহস্পতিবার সকালবেলা থেকে মিষ্টির জ্বর আসে, এবং জ্বরটা তখন ছিল 100-এর কাছাকাছি। রাত যত বেলা বাড়ে সেটা 101, এবং রাত্রিরের দিকে সেদিন আমার যতদূর মনে পড়ছে 102.9, মানে প্রায় 103 ও জ্বর উঠে যায়। এবং
বলতে নেই মিষ্টির সহ্য ক্ষমতা প্রচুর, মিষ্টির শরীর খারাপ হলে ও খুব একটা বিরক্ত করে না, শুধু নর্মালি আমাদেরও শরীর খারাপ হলে একটু শরীরে তো অস্বস্তি হয়, সেইটুকু আমাকে ডাকে, মানে হয়তো মা বলতে পারলে মা বলেই হয়তো ডাকতো, ওইভাবে ডাকছিল। তখন আমি উঠে দেখলাম যে প্রচণ্ড জ্বর, মাপলাম আমি 103-এর কাছাকাছি। তো এক্ষেত্রে তোমাদের জানিয়ে রাখি, বাচ্চা থাকলে তুমি সবসময় তোমার কাছে হ্যান্ডি এরকম একটা ডিজিটাল থার্মোমিটার রাখবে। এটা হচ্ছে ডক্টর নেনের ডিজিটাল থার্মোমিটার, এটা আমি ফ্রম দ্য ডে 1 হসপিটাল থেকেই ওরা দিয়েছিল, এটা আমি ইউজ করছি। এটা থাকলে তুমি বাচ্চার কখনো যদি টেম্পারেচার আসে সেটা মনিটর করতে পারবে টাইম টু টাইম, যাতে তুমি বাচ্চাকে সেইভাবে মেডিকেশনটা দিতে পারো। যদিও মিষ্টি এটা খুব একটা মানে আমি যথেষ্ট কষ্ট করি এটা টেম্পারেচারটা মাপি, কেন কি যেই মুহূর্তে আমি ওর আর্মপিটের তলায় দিই ও প্রচণ্ড নড়াচড়া করে, কিন্তু তাও আমি ম্যানেজ করে নিই। তো এইটা একটা তোমরা হাতের কাছে রেখো ডিজিটাল থার্মোমিটারটা। আর যেটা জ্বর আসলে ডক্টর আমাকে বলেছিল সেটাই আমি করি, এই যে ক্যালপল ড্রপস। মিষ্টির এখন 8 মাস কমপ্লিট হয়ে গেছে, তো আমি মোটামুটি ওকে 1 ml মতো দিই। এটাও তোমার সবসময় তুমি প্যাকের পেছনেই যে বাচ্চার ওয়েট আর এজ দেওয়া রয়েছে, সেই মতো ডোসেজটাও দেওয়া রয়েছে, তো তোমরা চেক করে তোমাদের বেবিকে এটা দিও। তো এই ওষুধটা আমি দিতাম, কিন্তু ম্যাক্সিমাম এই ওষুধটা দেওয়ার পরে টেম্পারেচারটা কিছুটা নেমে যেত, কিন্তু সেটাও ম্যাক্সিমাম 3 to 4 আওয়ার্স, 4 আওয়ার্স পরে তোমার হচ্ছে আবার জ্বরটা ব্যাক করতো। তো তখন আমাকে হোম রেমেডি, যেটা বাড়ির মা ঠাকুমারা বলে এসছে যে জলপট্টি দেওয়া, সেটা এই ওষুধগুলোর থেকেও হয়তো খুব তাড়াতাড়ি কাজ করে। তুমি বাচ্চার যখন তোমার জ্বর এরকম 102-3-এর উপরে উঠে যাবে না, তখন তুমি বাচ্চাকে ফার্স্ট যেটা করবে সেটা হচ্ছে মাথাটা, যদি শীতকাল থাকে তাহলে মাথা ধোয়ানোর কোনো প্রয়োজন না, আদারওয়াইজ মাথা ধুইয়ে দিতে পারো, নাহলে সারা গা, বিশেষ করে বগলের তলায়, পেলভিক এরিয়াতে, পিঠে, হাতে পায়ের তলায়, এগুলো ভালো করে মুছিয়ে দেবে যাতে টেম্পারেচারটা বেরিয়ে যায়। আর আমাদের সবার খুব একটা বাজে ধারণা আছে, যেটা আমারও ছিল, এইবার মিষ্টির জ্বর হওয়ার পরে আমি সেটা বুঝতে পেরেছি যে আমি নিজে যেটা করেছিলাম যে ওর জ্বর হয়েছিল বলে ওকে আমি ফুল হাতা জামা, ফুল প্যান্ট পরিয়ে রেখেছিলাম, কিন্তু এটা একদমই করো না, এটা করা একদমই ঠিক না। ডক্টরও আমাকে বললেন যে যখনই জ্বর আসবে যে খুব বেশি জামা কাপড় দিয়ে বেবিকে র্যাপ করে রাখতে হবে এরকম কোনো মানে নেই, মিনিমাম কিছু জামা কাপড়, কেন কি বডি তখন প্রচন্ড হিট হয়ে যায়, তো এই এক্সেস হিটটাকে তোমাকে যাতে বডি থেকে বেরাতে পারে সেই রকম তোমাকে ব্যবস্থা করতে হবে। তো আর সেই সঙ্গে মিষ্টির খুব কাশিও ছিল, তো আমি ওকে এই ড্রপটা দিই, অ্যাম্ব্রোডিল ড্রপ, এটাও কাশির জন্য খুব ভালো, এটারও ডোসেজ তোমরা প্যাকের পেছনেই দেখতে পারবে, লেখা আছে। ভাইরাল ফিভার মোটামুটি 3 দিন পর্যন্ত থাকে, সেটা 5 দিন পর্যন্ত লাস্টিং করতে পারে, কিন্তু আমি সাজেস্ট করব দেরি না করে একবার ডক্টরকে দেখিয়ে নিও তোমরা, কারণ কি এই জ্বরটা ভাইরাল ফিভার হয়তো আমরা ভাবছি নাও হতে পারে, এখন ভীষণ চারপাশে বর্ষাকালে ডেঙ্গি হয়, কোভিডের কারণেও হতে পারে, তো একবার ডক্টরকে দেখিয়ে নেওয়া ভালো, কারণ ডক্টর দেখলে উনি অ্যাটলিস্ট বুঝতে পারবেন, কারণ সেই সময় উনি আশেপাশের আরো বাচ্চাদের দেখছেন, তো কোন ভাইরালের কারণে এই জ্বরগুলো হচ্ছে সেটা উনি দেখে বুঝতে পারবে, তোমার বাচ্চার খুব তাড়াতাড়ি ট্রিটমেন্টটা চালু করতে পারবে, খুব বেশি না হলে দেরি হয়ে যাবে ব্যাপারটা হ্যান্ডেল করার জন্য। আরেকটা যেটা ওষুধ আমি তোমাদের সাথে শেয়ার করব, আমি নিজে যদিও এখনো পর্যন্ত এটা আমার ইউজ করতে হয়নি, সেটা হচ্ছে মিষ্টির খুব ছোটবেলাতেই এইটা আমাকে ডক্টর বলে দিয়েছিলেন, মিউকোলাইট, এনাও এনাও এনাও। এটা যদি তোমার বাচ্চার খুব বেশি সর্দি হয়ে যায়, মানে একদম বুকে মনে হচ্ছে বসে গেছে সর্দিটা, তখন এটা দিলে কিন্তু বাচ্চা খুব তাড়াতাড়ি বমি করবে যায়, আর বমির মাধ্যমে কফটা, ওরা তো কফটা আদারওয়াইজ নিজের থেকে বার করতে পারবে না, তো আর তুমি তো এটা দিলে কিন্তু বাচ্চা সঙ্গে সঙ্গে বমি করে ফেলতে পারে, তো সেইভাবে মেন্টালি প্রিপেয়ার হয়ে ভয় না পেয়ে এই ওষুধটা দিও যদি প্রয়োজন হয়।
তবে অবশ্যই যে কোনো ওষুধ দেওয়ার আগে ডক্টরের সাথে কনসাল্ট করে নিও। আমার মিষ্টির যিনি ডক্টর তিনি হলেন ডক্টর পবিত্র চক্রবর্তী। মিষ্টি হয়েছে ভাগীরথী নিউ টাউনে। উনি প্রথম থেকেই মিষ্টিকে দেখছেন। এখন আমরা দেখাই হচ্ছে বিরাটি অ্যাপোলো ক্লিনিকে। সোমবার এবং বুধবার উনি বসেন, ডক্টর পবিত্র চক্রবর্তী। খুবই ভালো ডক্টর। আর বাচ্চাদের ডক্টর দেখবে যদি তোমার সঙ্গে সবসময় একটা টাচ আপে থাকে না, তাতে তোমার মেন্টাল একটা স্যাটিসফ্যাকশন পাওয়া যায়, বিশেষত মায়েদের জন্য। আমি যখনই মিষ্টির কোনো ছোটোখাটো প্রবলেম হলো স্যারকে আমি যদি হোয়াটসঅ্যাপ করতাম, স্যার সঙ্গে সঙ্গে আমাকে রিপ্লাই দিতেন। যদি দেন অনলাইন নাও থাকেন উনি আমাকে সেই দিনের মধ্যেই মোটামুটি রিপ্লাই দিতেন যে আমার কি কি করণীয় বা কি কি করণীয় নয়। এরপর আসি জ্বরের সময় বাচ্চাদের খাওয়া দাওয়া দিতে। জ্বরের সময় বাচ্চাদের যেটা মেন দরকার সেটা হচ্ছে শরীরে হাইড্রেশনটাকে ঠিকভাবে মেনটেন করা। তাই তোমার বাচ্চা যদি ব্রেস্ট ফিড করা বা ফর্মুলা ফিড বেবি হয় তাহলে তাদেরকে খুব ঘন ঘন খাইও। একবারে অনেকটা পরিমাণে দুধ না দিয়ে ঘন ঘন বা টাইম টু টাইম তুমি অল্প অল্প করে ছোট ছোট অ্যামাউন্টে বাচ্চাদেরকে খাওয়াতে পারো। আর এই সময় যে কোনো শরীর খারাপ হলে সমস্ত ডক্টরই বলেন যে মায়ের দুধের থেকে ভালো ওষুধ আর কিচ্ছু হয় না। তো তুমি তোমার বাচ্চাকে যত বেশি ব্রেস্ট ফিড করাবে তোমার বাচ্চা তত তাড়াতাড়ি হচ্ছে সুস্থ হয়ে উঠবে। মিষ্টির এখন বয়স এই জাস্ট 8 কমপ্লিট হয়েছে। তো মিষ্টি এখন মোটামুটি সলিড সব রকমই খায়, মাছ ডিম। তো মিষ্টি যদিও শরীর খারাপের সময় খুব একটা খাওয়া নিয়ে প্রবলেম করে না, কিন্তু আমি তোমাদের বারবারই বলবো সলিড হোক বা মিল্ক বাচ্চাকে কখনোই জ্বরের সময় ফোর্স ফিড করাবে না। খুব টাইম নিয়ে আস্তে আস্তে ওকে খেতে দাও। কারণ নর্মালি আমাদেরও যখন শরীর খারাপ থাকে তখন আমাদেরও কিছু খেতে ইচ্ছে করে না, রাইট? তো সেম অ্যাজ বাচ্চাদের ক্ষেত্রেও। তো তুমি একটু সময় নিয়ে ওর সাথে কথা বলে গল্প করে আস্তে আস্তে খাওয়ালে ও আস্তে আস্তে ওরা ঠিকই খেয়ে নেবে। মিষ্টির যেটা প্রবলেম আমি ফেস করেছি সেটা হচ্ছে যে ও জ্বর থেকে ওঠার পর আমাদেরও নর্মালি যেরকম হয়, জ্বর থেকে উঠলে মুখে কোনো টেস্ট থাকে না, ভালো লাগে না কিছু খেতে। ও ঠিক তারপরে জ্বরের সময় ও ঠিকঠাকভাবে খেয়ে নিত, কিন্তু জ্বর থেকে ওঠার পরে ও প্রচণ্ড খাওয়া নিয়ে বায়না করতে থাকতো, খেতে চাইতো না। কিন্তু সবসময় তুমি বাচ্চার হাইড্রেশন পার্টটা ঠিকঠাকভাবে মেনটেন করবে। যেমন জল বেশি করে খাওয়াবে, লেবুর রস। আমি যেমন মিষ্টিকে লেবুর রস এখন খুব দিই। তাতে কি হয়, একটু টক টক ভাব থাকে, তো মুখে টেস্টটাও ফিরতে সাহায্য করে। কিন্তু কোনো কিছুই ফোর্সফুলি খাওয়াতে যেও না। একটা কথা যেটা বলি, আমি যেটা করি যখন জ্বর আসে আমি তখন ফুল ওকে স্নান করাই না, যতটা পারি ওকে জল থেকে দূরেই রাখি। সেই সময় আমি মাথাটা ধুইয়ে দিই আর পুরো গা স্পাঞ্জ করিয়ে দিই, যাতে শরীরে যেটা এক্সেস হিট আছে সেটা বেরিয়ে যেতে পারে, ও একটু রিল্যাক্স ফিল করে। কিন্তু আমি পুরো স্নান করাই না, অন্তত যতদিন মানে যদি ভাইরাল ফিভার হয় 3 দিন তো তোমার ফুল টেম্পারেচার থাকে, তো সেই কটা দিন আমি একটু জলটা অ্যাভয়েডই করি। নেক্সট এটা আমি তোমাদের সাথে এখন শেয়ার করব, সেটা হচ্ছে যে মিষ্টির ক্ষেত্রে যেটা হয়েছিল, যে আমি তোমাদের আগেই বললাম যে জ্বর যখন ওর হয়েছিল আমি ওকে ফুল র্যাপ করে রাখতাম, মানে ফুল হাতা জামা পরিয়েছিলাম, ফুল প্যান্ট, তার সাথে হয়তো গায়ে একটা হালকা র্যাপারও দিয়ে রাখতাম। যার ফলে কি হলো, যেই জ্বরটা ওর ভালো হয়ে গেল না, ওর শনিবার বৃহস্পতিবার থেকে জ্বর এসেছিল, শনিবার দুপুরের পর থেকে জ্বরটা আসা বন্ধ হয়ে গেল। কিন্তু রবিবার সকাল থেকে আমি যেটা নোটিস করলাম, না মিষ্টির সারা মুখে, বুকে, পিঠের দিকে পুরো লাল লাল র্যাশে ভরে গেল। স্পেশালি ওর এই সাইডটাতে, কপাল থেকে এই সাইডটা পুরো র্যাশে ভরে গেছিল। তো বাড়িতে সবাই আমরা ভীষণ ভয় পেয়ে গেছিলাম, এটা দেখে ভেবেছিলাম হয়তো হাম হয়েছে। তো আমরা দেরি না করে সঙ্গে সঙ্গে ওকে নিয়ে ডক্টরের কাছে যাই। ডক্টর আমাকে বলেন যে না, এটা হাম না, এটা ওই জ্বরেরই সাইড এফেক্টে হয়েছে। শরীর যখন আমাদের এক্সেসিভ হিট হয়ে যায়, হিটটা যদি শরীর থেকে না বেরোতে পারে তখন ওইভাবে র্যাশের আকারে বেরিয়ে যায়। এটা নিয়ে টেনশনের কোনো কারণ নেই। উনি আমাকে এই যে ডার্মা ডিউ বলে এই লোশনটা দিয়েছিলেন, এটা একটা ক্যালামাইন লোশন। বলেছিলেন যে অ্যাফেক্টেড এরিয়াগুলোতে চন্দনের প্রলেপ যেভাবে লাগায় ওইভাবে লাগিয়ে দিতে।
এটা তো আমার কাজে দিয়েছে খুবই, কিন্তু যেটা আমার নিজস্ব কি বলবো, আমি নিজে মা হয়ে নিজে এক্সপিরিয়েন্স করেছি, সেটা হচ্ছে মিষ্টির আগে খুব হতো একটু রোদে বেরোলে এই হলে ওর মুখের এই জায়গাটাতে খুব র্যাশ বেরিয়ে যেত। তো আমি দেখেছিলাম নেটে যে অ্যালোভেরা জেল হচ্ছে স্কিনকে খুব ঠান্ডা করে। তো আমি ওকে প্রথম দিকে খুব অল্প করে পতঞ্জলির অ্যালোভেরা জেলটা আমি ওর এফেক্টেড এরিয়াতে লাগিয়ে দিয়েছিলাম, এবং তোমরা বিশ্বাস করবে না, সেটা প্রায় ম্যাজিকের মতো কাজ করেছিল। মানে আমি যেদিন হয়েছিল তার পরের দিন আমি সারাদিন লাগিয়েছিলাম, তার পরের দিনই জিনিসটা কমতে শুরু করে। তো এবারেও আমি তাই করেছিলাম। আর ডক্টর আমাকে বলেছিল যে যতক্ষণ না র্যাশগুলো ভালো হয় কোনো তেল মালিশ না করতে। আর এই ডার্মাডিউ লোশনটা আমি লাগাতাম, তার সাথে সাথে পতঞ্জলির অ্যালোভেরা জেলটাও আমি কন্টিনিউ করেছি। জানি না কোনটার জন্য কি হয়েছে, বাট অ্যালোভেরা জেলটা দেওয়াতে আমার বাচ্চার অনেক তাড়াতাড়ি লাভ হয়েছে। আমি অনেক এফেক্টটা আমি অনেক তাড়াতাড়ি পেয়েছি দেখতে। পতঞ্জলির অ্যালোভেরা জেলটা 99% পিওর অ্যালোভেরা জেল, তো ওটা খুব কাজে দিয়েছে আমার। পাশাপাশি বাচ্চার স্কিনটাকে হাইড্রেট রাখাও খুব জরুরি, ময়শ্চারাইজ রাখাও খুব জরুরি। আমি মিষ্টির জন্য যেটা ব্যবহার করি সেটা হলো সেটাফিলের বেবি ডেলি লোশন। এটা আমি ওর বডির জন্য ইউজ করছি। এটাই আগে আমি ফেসেও ইউজ করতাম, কিন্তু রিসেন্টলি দেখছি যে ওর ফেসটা এটা দেওয়ার পরেও মানে খুব ড্রাই হয়ে যাচ্ছিল। তো তার জন্য আমি এটা সেবামেডের এক্সট্রা সফট ক্রিম, খুবই ভালো, খুবই ভালো। কারণ বাচ্চাদের স্কিন না খুব ড্রাই হয়, খুব তাড়াতাড়ি ড্রাই হয়ে যায়, তো ওদের এক্সট্রা স্কিনটাকে এক্সট্রা ময়শ্চারাইজ করার খুব দরকার হয়। আর এটা লাগানোর সঙ্গে সঙ্গেই একটা গ্লসি ভাব আসে, একটা থিক লেয়ার দেয় স্কিনের উপরে। তো আর এটার মধ্যে রয়েছে প্যান্থেনল, যেটা তোমার বাচ্চার স্কিনকে একটা সুদিং এফেক্ট দেবে। তো মিষ্টি এটা খুবই পছন্দ করে, আর এটার স্মেলটাও খুব সুন্দর। হ্যাঁ, আর যেটা সব থেকে ভালো লেগেছে এটার, যেটা পিএইচ ব্যালেন্স 5.5 পিএইচ ব্যালেন্স। তো তোমার বাচ্চার স্কিনে কোনো রকম কোনো র্যাশেস কোনো কিছু হবে না, একদম সেফলি ইউজ করতে পারো এটা। এই যে সেবামেডের এক্সট্রা সফট ক্রিম। তো এইভাবেই তারপর থ্যাংক গড যে মিষ্টি 3-4 দিনের মধ্যেই মিষ্টির র্যাশগুলো অনেকটা কমে গেছে। আর তোমাদের সবার ভালোবাসা তো আছেই ওর জন্য, তো যার জন্য ও খুব তাড়াতাড়ি সুস্থও হয়ে উঠেছে। তো আশা করি আজকে তোমাদের সাথে আমি আমার এক্সপিরিয়েন্সটা যেটুকু আমি বুঝেছি আমি শেয়ার করলাম। আশা করি তোমাদের এটা হেল্পফুল হবে যারা নতুন মা হয়। আমিও যখন নতুন প্রথম দিকে মিষ্টির শরীর খারাপ হতো, তখন একটুতেই খুব বেশি প্যানিক করতাম যে কি করে কি করব, কিচ্ছু বুঝতে পারতাম না। কিন্তু এখন আস্তে আস্তে সেগুলো সব বুঝতে শিখেছি। তো আশা করি তোমাদের এই ভিডিওতে আমি যে টিপসগুলো দিলাম সেগুলো অনেক হেল্পফুল হবে। তো ভিডিওটা যদি আমার ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো, আর কমেন্ট বক্সে জানিও যে নেক্সট তোমরা কী কী টপিকে ভিডিও দেখতে চাও। আর প্লিজ ভিডিওটাকে লাইক করো অ্যান্ড শেয়ার করো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।